আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। এমসিকিউ গণিত পর্বে একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, একটি দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে 500 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? প্রশ্নটি খুব অল্প সময় করতে হবে। তোমরা জানো 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 100 - 10 অর্থাৎ 90 টাকা। তো বিক্রয় মূল্য 90 যদি হয় তাহলে ক্রয় কত? 100। এখন প্রশ্ন হচ্ছে কি চেয়েছে, ক্রয় না বিক্রয়? বিক্রয় চেয়েছে, তাহলে বিক্রয় পরে হবে। তাহলে 10% ক্ষতিতে ক্রয় 100 হলে বিক্রয় কত? 90। একে কত? 100 নিচে, অতএব কত? 500। 100 105, 5 45, 450 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে ঠিক একই ধরনের অঙ্ক আমি পয়েন্ট চেঞ্জ করে দেব। তোমরা আরও একটি অঙ্ক দেখতে পাচ্ছ। একটি দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে 300 টাকা, ক্ষতি কত? 20%, বিক্রয় মূল্য কত? তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 100 - 20 অর্থাৎ 80 টাকা। ক্রয় তাহলে কত? ক্রয় হচ্ছে 100। কি চেয়েছে? বিক্রয়। বিক্রয় হবে শেষে, তাহলে ক্রয় মূল্য 100 হলে বিক্রয় কত? 80। একে কত? 100 নিচে, অতএব কত? 300। 100 3 একে 300, 3 8 24, 240 টাকা হচ্ছে 10% 20% ক্ষতিতে বিক্রয় মূল্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী পাঠে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।